হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি একটা নতুন আরেকটা রেসিপি। নতুন না, এটা সবাই জানে। তো এটা আমি কিভাবে করছি আমি দেখাচ্ছি। একটা গাজর দিয়ে, গাজর, এখানে আলু আছে আর সিম আছে। তো এটা দিয়ে আমি একটা একটা নিরামিষ সবজি করছি। সবজি নয়, একটা দেখো কিভাবে করছি। আর এগুলিকে আমি এখন কুড়িয়ে নেব, গাজরগুলোকে কুড়িয়ে নেব, এগুলি কুচি কুচি করে কাটবো আর এটাকে টুমটুম করে ভেজে রাখবো। তো চলো কিভাবে করছি তোমাদেরকে দেখাচ্ছি, কেমন। এখানে গাজর কুড়িয়ে রেখেছি, আর পনির আলুও কেটে রেখেছি, সিমগুলিকেও কুচি কুচি করে কেটে রেখেছি। চলো এখন রান্না করে দেখাচ্ছি কিভাবে, কি কি নিয়ে কি কি দিতে হয় মশলাপাতি। দেখো পনিরও দেবো এটার মধ্যে। তো চলো দেখাচ্ছি। হ্যাঁ, দেখো এখানে মশলা নিয়েছি আমি। আদা আদা একটু কুচিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা আছে, এখানে পাঁচ ফোড়ন আছে, এখানে আমি নিয়েছি চিনি, হলুদ, জিরে বাটা, ধনিয়া বাটা আর সবজি গুঁড়া মশলা সবগুলো একসঙ্গে এখানে মিশিয়ে নিয়েছি। একটু চিনিও দিয়েছি। ইচ্ছে করলে তোমরা একটু রসুন দিতে পারো, কিন্তু আমাদের তো ওষুধ চলছে, তো তার জন্য আমি রসুন দেবো না। তো এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা এলাচ। দেখো একটু থেতো করে রেখেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এবার কি করছি, কীভাবে রান্না করছি। দেখো আমি এখন কড়াইয়ে প্যানে আমি লাল তেলটা দিয়ে দিলাম, লাল সর্ষে ইঞ্জিনটা যেটা বলে এটা দিয়ে দিলাম। তারপর আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দেব। দেখো এবার আমি তেজপাতা আর শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নেব। দেখো আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি। একটু হলুদ দেবো এটাতে, একটু হলুদ দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি দেখো এখানে পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি, কেমন। এই যে পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি, আগে দিইনি আমি, একটু পরেই দিলাম। আলুগুলো একটু ভাজা হয়ে এলে আমি পনিরটা দিয়ে দেবো। সব সব এই তেলটার মধ্যে হয়ে যাবে। এসছে, এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। দেখো পনিরগুলো ভাজা হয়ে যাচ্ছে এর মধ্যে। তারপর আমি সিমগুলো একটু ভেজে নেব এটার সাথেই। একদম লাস্টে আমি সিমগুলো একটু ভাজবো। দেখো না, দেখো দেখো এবার পনিরগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে। তো এবার আমি সিমগুলোকে দিয়ে দিচ্ছি। সিম কুচি কুচি করে কেটে রেখেছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু ভাজা হয়ে এলে তারপর আমি সব মশলাগুলো একে একে দিয়ে দেবো। এখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দেখো এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার আমি আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা কুচিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। তারপর সব মশলাগুলি দেব।
তারপর গাজরগুলো দেবো। গাজরগুলো কিন্তু আমি আগে ভেজে রাখিনি, কেমন দেখে নাও তোমরা আমি কীভাবে করছি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে দেখো। তো এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদ, চিনি, তারপর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সবজি মশলাটা দেখো এখানে দিচ্ছি। তারপর আমি গাজরগুলো দিয়ে দেবো একটু পরে, একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলো এখানে দিয়ে দিলাম। তো তোমরা যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব তো নিশ্চয়ই করবে, কেমন প্লিজ তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন হচ্ছে। তো এখন আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গোটা এলাচটা কিন্তু এখন দিচ্ছি না, পরে দিচ্ছি। তো গাজরগুলো এখন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এগুলো ভাজিনি, এখনই ভাজা হয়ে যাবে এগুলো। তো গাজরগুলি দিয়ে দিলাম। তো এবার আমি একটু নুন দিয়ে দেব। নুনটা আমি হাতেই দিই, নাহলে আমি পরিমাণটা বুঝি না গো। তো নুনটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এখন একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর আমি ফিরে আসছি, কেমন। তোমরা আমার এই ভিডিওটা প্লিজ অন্তত 2 মিনিট বা 3 মিনিট দেখে তারপর কমেন্ট করো, কেমন প্লিজ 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 সবাইকেই বলছি। এবার আমি গোটা এলাচগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, এটা খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে, খুব সুন্দর একটা সেন্ট বেরোলো। আমি আবার ঢাকা দিয়ে রাখবো। এটা কিন্তু ভাতের সঙ্গে তো ভালো লাগে, আবার রুটির সাথেও কিন্তু খুব জমে যায়, বেশ হয় রুটির সাথে। দেখে নাও আমার গাজরের রেসিপিটা কেমন হয়েছে দেখো, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে, আমি একটু খেয়েছি। তো তোমরা বাড়িতে অবশ্যই এভাবে করবে, কেমন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। টাটা।